হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখানে একটু চা খেতে বসলাম, আর রাশি কনস্ট্যান্টলি আমাদেরকে ডিস্টার্ব করে যেতেছে। আর কি জানি সকাল থেকে না সেই ব্যাগটার প্রতি ভীষণ টার্গেট করে বসে আছে যে ব্যাগটার ভেতরে কি আছে। তো আসলে কি হয়েছে, ক্রিসমাস তো চলে গেছে বেশ অনেকটা দিন, আমাদের অলসতার কারণে আমরা খুলতে পারলাম না। তো এখন ভাবলাম যে চা খেতে খেতে খুলে দেখি এগুলোর মধ্যে কি কি গিফট আছে ক্রিসমাসের। তো সেটাই আর কি এখন খুলবো। রাশি, খুলো বাবা। সকাল থেকে তো তুমি এটা এটা খুলতে চাইতেছিলে। সেগুলো সব চাপা করবে। সেইগুলো সব কামড়াবে এখন। হ্যাঁ, আসতেছে। যোগা শুরু করছে। বাবা, দেখবে কি কি গিফট আছে এটাতে? এগুলো সব ক্রিসমাসের গিফট পাওয়া হয়েছে। হ্যাঁ, সবার আগে চকলেটের বক্সটা খুললো। চকলেটের কোনো অ্যাট্রাকশন নাই, বাক্সটা চিবাবে। এক্স্যাক্টলি। আরেকটা হচ্ছে Mom, there's earrings in one of them, so be careful. And I've already opened it. আচ্ছা, খুশি একটু স্টপ করো। এইটা থেকে এটা একটা চকলেটের বক্স। তারপরে এটা ডেফিনেটলি রাশির জন্য একটা বই। ও, এটা No, তো it's for me. মার্ডেরি দিছিল না? হ্যাঁ, মার্ডেরি। এটা ডেফিনেটলি এটা তারা দিছিল। এটা রাশির জন্য একটা ভালো বুক। তারপরে এটা আবারও চকলেট, তবে এটা আমার খুব একটা প্রিয় চকলেট, ফরারো রোশের। আচ্ছা, এটাতে কি, এটা কার জন্য গিফটটা কিছু লেখা আছে নি? তারা থেকে এই মার্ডেরি। এটাতে কিছু লেখা নাই, আমি খুলবো। খুলো। খুব সুন্দর করে গিফট করলো, প্যাক করলো খুব সুন্দর করে। Bless you. She sneezed. বাহ, আচ্ছা, স্যালাডটা দাও। দাও না স্যালাড। হ্যাঁ স্যালাডটা ঠিক আছে, দাঁড়া খুলে দেখি। এটা টি লাইট ক্যান্ডেল হোল্ডার আর কি। এই যে দেখি এদিক দেনা এইভাবে। হ্যাঁ হ্যাঁ, টি লাইট ক্যান্ডেল হোল্ডার। এটা কেয়ারফুল, এটা ভেঙে দিতে। নাইস আছে দেখতে। এই যে টি লাইট ক্যান্ডেল হোল্ডার, এটা প্লাস্টিক না। এটা প্লাস্টিক না, এটা মনে হয় সিরামিকের। হুম। সিরামিকের। আচ্ছা, এটাতে এটা গেল। এই ছোটটা কার? আচ্ছা ঠিক আছে, আমি খুলে দেখি। দেখি যে না। That might be mine. সবকে দিল ঠাম্মা দাদু পিসি লেখা। আচ্ছা, এটা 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 খুলে দেখি এটার মধ্যে কি আছে। হোপফুলি ডায়মন্ড না। It might be mine. Huh? Might be mine. দুটো ইয়ারিং, ভীষণ নাইস, ভীষণ কিউট ইয়ারিং। আচ্ছা আচ্ছা, এটা দেখি। এটা রাশি জানে। হ্যাঁ, এটা রাশির জন্য হবে। Let me see. রাশির জন্য দুইটা কার্ডিগান, একটা পিঙ্ক কালার আর একটা ওই যে রাশি বাক্স নিয়ে খেলতেছে আমাদের। এই যে What's Rashi doing? She's wrestling. She's wrestling with the box. She's been wrestling with the whole দুটো time. কার্ডিগান দেখো কত সুন্দর হয়েছে দুটোটা। অবশ্যই এটা মানে ঠান্ডার দেশ, কার্ডিগান সব সময় পরতে হয়, এটা ভীষণ ইউজফুল একটা জিনিস। আর এইগুলি তো মনে হয় I've already opened that. এইগুলি খুশি। I bought that the other day for myself. তাই এই ছিল গিফট যেটা আমরা ওপেন করে সারলাম। এখন রাশি খুব হ্যাপি উইথ দ্য বক্স। বাক্সটা নিয়ে রাশি ভিতরে কি আছে দরকার নাই, বক্স। সে বক্সটা নিয়ে খুব হ্যাপি, যাই হোক খুব সুন্দর সবকিছু। এখন চলো চা খাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কারণ সমস্ত গিফট গুলো খুলে দেখা হয়ে গেছে। এখন চাটা একটু খাই, খেয়ে তারপরে বাকি কাজকর্ম করতে হবে। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।